হ্যালো, নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। হ্যালো, এবার যাচ্ছি স্নোমোবিলে। তোমাদেরকে ছবিতে দেখালাম। তো স্নোমোবিলে চাপবো। আমার কাছে ড্রাইভিং লাইসেন্স নেই, তো আমি একজনের পিছনে চাপবো। আমার ড্রেস পুরো রেডি, মাথায় হেলমেট। সবাই স্নোমোবাইলের দিকে যাচ্ছি। স্নোমোবাইল অ্যাস্ট্রোনট লাগছে আমাদেরকে দেখে, মুখ চোখ সব ঢাকা। আমরা স্পেসে যাচ্ছি। Driving, always sit down. Keep your legs inside here, not like this way. If you fall down and your legs is outside here, you live under the snowmobile and it's hurt badly. Keep your legs inside here, grab the steering bar, no standing. If you are passenger, sit here, lean back and grab here. You can grab here, okay? Then we have some main switch here. Here's the main power switch. When you pull it up, you see the power go. When you need to shut down, push the button down. Okay. Any questions? Drive carefully. Don't drive the tree. I don't want to take anybody to the hospital, okay? Okay. Don't ruin your holiday. How do you put it in reverse mode? তো গাড়িতে ওঠার পর দেবাশিসরা খানিকটা এটা ট্রাই করে নিল যে এটা ঠিকঠাক কাজ করছে কিনা। তো তারপরে শুরু হবে যাত্রা। এরা সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছে, সব কিছু চালানো শিখিয়ে দিল। মোটামুটি চালানো খুবই ইজি। আমাদের ভেরি এই গাড়িটা একটা ভালো জিনিস হচ্ছে, এখন লাইটটা সবার মোবাইলের সামনে আছে, তো অ্যাটলিস্ট গোপ্রো কিছু না কিছু করতে পারবে। চলো। ওয়েদার কীরকম সেটা তো বুঝতেই পারছো। এই সান্টাক্লজ ভিলেজ মানে রোভানিয়ামিতে মোটামুটি ডিসেম্বরের দিকে একদম টেম্পারেচার চলে যায় -16 to -20। আর যেহেতু এটা একদম নর্থ পোলের কাছে, তো এই শীতের টাইমটা দিনের স্প্যানটা খুবই কমে যায়। মানে এটা ভর দুপুরেও এরকম অন্ধকার মতো হয়ে যায়। আর যদি ওয়েদার খারাপ থাকে তাহলে তো আর বলার কথাই নেই। দেবাশিসের ব্যাড লাগছিল যে ওয়েদার খুবই খারাপ ছিল। এখন কিন্তু দিনের টাইম, কিন্তু চারিদিকটা দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। প্লাস স্নোফল কন্টিনিউয়াসলি হচ্ছিল। মানে টাকা দিয়ে এই পুরো যে স্নোমোবাইলের জার্নিটা, সেটাই মনে হচ্ছিল যে আধুরা রয়ে গেল ওয়েদারটার জন্য। তো যাই হোক, এটা এনজয় করা এবং এই গাড়িগুলোতে বসা, এটা একটা নতুন এক্সপিরিয়েন্স। এটা গ্যাদার করা হলো, এটাই যা হচ্ছে ব্যাপার। যদি এটা দিনের বেলার টাইমে হতো তাহলে ছবিটা খুব ভালো আসতো, কিন্তু যাই হোক, ছবি ছাড়া যে স্মৃতিটা গ্যাদার করার সেটা তো থাকলোই। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আরও নতুন এই নরওয়ে সুইডেনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থাকো, দেখা হবে আবার পরে। টাটা, বাই।